আরে দোস্ত তুমি কই যাও? দেখা যাও আমি কেমনে ডান্ডি ফাটাস করি। বাবা গো মরলাম গো। কি হরে হারামজাদা, তোর ডিউটি আমি দেখবার আইছি। তুই ঠিক মতন ডিউটি করস কিনা সেটা দেখবার আইছি। শালার পুত, তোর পোশাক আমি খুলে আলামু। কাকু চলেন তাইলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি জেলের দিকে রওনা হই আমরা। এই চলো রে, চল চল চলেন। এই হাবিলদার, কি হয়েছে মিয়া, এত চিল্লাইতেছেন কেন? এটা কি গ্যাস্ট্রিক হয়েছে নাকি? আমারে অপমান করতাছ? অপমান করতাছি না, আপনি কিসের লাইগা আইছেন হেডা কর। এই ফেন্সিডেল সহ লোক বেরানছে কে? আরে ওস্তাদ ওরা ফেন্সি ডিল না, ওরা গাঁজা হইব গাঁজা। আরো একই কথা। মিয়া ভাই দেখেন এই অবুঝ শিশুগুলোকে কিভাবে অত্যাচার করেছে জেলের ভিতরে। কি হরে ডিপজল ছাড়, ওদেরকে গাদা সহ হাতে নাতে ধরে ফেলেছি। তুই যে ধরতে গেলি আমার কোনো অর্ডার নিচ্ছস? স্যার, অর্ডার নেওয়ার মতন সময় হাতে ছিল না। কোথায় কি ধরতে হয় না হয় আমারে জিজ্ঞাস করবি না? স্যার জিজ্ঞাসা আর কি করবো, ওরা তো গাঞ্জা গুঞ্জা খায়, 2 বছর মাসে একদম ধ্বংস করে দিছে। হ্যাঁ, ধ্বংস কইরা দিছে বুঝছি। এখন আমি ওদের ছবি তুলে পত্রিকায় ছাপায়া দিব। এটা যদি উপর মহল দেখে তাইলে তো আমার প্রমোশন হয়ে যাইবে। হ্যাঁ, তুই মেডেলও পাবি। তোর আইজি বানায় দিবার পারে। তুই যা করস, আরে শালা আমি তোর আইজি বানায় দেবো। কাকু ওর লগে তো এত কথা বলার কোনো দরকার নাই। ওরে জিগান ও কয় টাকা ঘুষ নিয়ে আমগর বন্ধুরে ছাইরা দিব। বলো কত টাকা লাগবো? 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ? কি বললেন? আমাকে ঘুষ দিতে চাইছেন আপনি? আমাকে কিনে ফেলতে চাইছেন? আমি এই পোশাক পরে কখনো ঘুষ খাইনি এবং খাবো না। তোর পোশাক আমি ছুটাই দেবো রে। আপনার সাহস হয় কিভাবে? আপনি আমাকে ঘুষ দিতে চাইছেন? সুরের বাচ্চা, তুই শুদ্ধ কথা মারাস জানতেন? লজ্জা করে না? লজ্জা করে না? কুত্তাও তো তোরে ঠাপায় না। আমি উপর মহলে জানাবো আপনি আমাকে ঘুষের অফার দিয়েছেন। আর এটা যদি উপর মহলে জানে তাহলে আপনার 14 বছরের জেল হবে। এটা কি আপনি জানেন? চুপ হারামজাদা, তোর ডিউটি আমি দেখবার আইছি। তুই ঠিক মতন ডিউটি করস কিনা সেটা দেখবার আইছি। শালার পুত, তোর পোশাক আমি খুলে আলামু। কি বললেন? আপনি আমার পোশাক খুলে ফেলবেন? একজন আইনি রক্ষককে অপমান করার অপরাধে আপনাকে গ্রেফতার করা হলো। ইউ আর আন্ডার অ্যারেস্ট। কি বেওসি, তোর মাথা কি ডান্ডি ফাটাস হয়ে গেছে নাকি? আন্ডার অ্যারেস্ট মানে? আন্ডার অ্যারেস্ট মানে আপনাকে এখন জেলে ঢুকাবো আমরা। আপনি একজন অপরাধী। এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে। মলম লাগাই দিবনি? মলম? মুন্ডা চাচ্ছে তোর হোগা সাল চামড়া তুলি আলা দিয়ে একদম। মলম লাগাইবেন মানে? আপনি থানায় এসে আমার হুমকি দিতেছেন। আপনার তো ভাগ্য ভালো, আপনার এখনো লাঠি চার্জ করিনি। তোরে না কই চালা মাল লোড না করে আমার ফালাই। এই ড্রিল মেশিন নিয়ে আয়। আরে দোস্ত তুমি কই যাও? দেখা যাও আমি কেমনে ডান্ডি ফাটাস করি। বাবা গো মরলাম গো। এ তোরা কে কোথায় আছিস? ডিপজল ও তার সঙ্গবঙ্গকে আটক কর। সাপের নিচে গেল, তুই আমার কাছে বাঁচবার পারবি না। তোর আমি নগ্দানব্দি শুট করে দিমু। আমারে যাইতে দে। ডিপজল, তোর স্থান হলো জেলে, তুই জেলে থাকবি। অফিসার, জীবনে খুন খারাপে অনেক করছি, কিন্তু এই শিকের ভিতরে হান্দায় নাই। তুই আমারে হান্দায় নিজের কপালে নিজেই কুড়াল মারছস। 1000 সিলাই দিলেও জোড়া লাগবো না। আর বাতাস,
আটকা রাখতে পারবি না, তুই বাড়িতে পৌঁছাইবার আগে আমি পৌঁছায় যাবো। গাইস, ডিপজল কি পারবে পুলিশের চোখ ফাঁকি দিয়ে সকল ইউটিউবারকে নিয়ে জেল থেকে বেরোতে? সো নেক্সট পার্টে আসতেছেন ডিপজল কিভাবে সকল ইউটিউবারকে নিয়ে জেল থেকে বেরোবে। নেক্সট পার্ট আরো জোস চলছে। এন্ড গাইস, তোমাদের সবার জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে তোমরা তো সবাই জানো যে ইউটিউবে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে একটা প্লে বাটন দেয়, সেটা অলরেডি আমাকে দিয়েছে। আর ওটা আমি এখন আনবক্সিং করি নাই। আমি ভাবছি যে ওটা যখন তোমাদের জন্য আমি ওটা পেয়েছি, সো আমি তোমাদের সাথে নিয়ে ওটা আনবক্সিং করবো। তো আমি ওই আনবক্সিং এর ভিডিওটা আমার সেকেন্ড চ্যানেলে দিব। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার আনবক্সিং এর ভিডিওটা দেখতে চাও, তারা এখনই আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো। আমি সেকেন্ড চ্যানেলের লিংক ডেসক্রিপশনে দিয়ে দিব, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। খুব তাড়াতাড়ি আনবক্সিং এর ভিডিওটা আসছে। এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাভ ইউ, টাটা।